ঢাকার যানজটের ভোগান্তি কমাতে সবচেয়ে ব্যয়বহুল প্রকল্প মেট্রো রেল ব্যবস্থা। গত ২৮ ডিসেম্বর দেশের প্রথম মেট্রো রেল সেবা চালু হয়েছে। উত্তরার দিয়াবাড়ি থেকে রাজধানীর কমলাপুর পর্যন্ত সম্পূর্ণ কাজ নির্ধারিত সময়ে শেষ না হওয়ায় আগারগাঁও পর্যন্ত প্রথম ধাপে চালু হয়েছে মেট্রো রেল সেবা। বাংলাদেশের সর্বপ্রথম এই ইলেকট্রিক ট্রেনে থাকবে না কোনো কাগজের টিকিট। তাহলে কিভাবে ট্রেনের টিকিট কাটবেন এবং কিভাবে দেশের প্রথম ইলেকট্রিক ট্রেনে চড়ার অভিজ্ঞতা নেওয়া যাবে তা নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওতে। দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। সর্বাধুনিক রেল ব্যবস্থায় ঢাকা মেট্রো রেল তৈরি করা হয়েছে, তাই প্রায় সকল যাত্রীর জন্যই এই ট্রেনে চড়াটা হবে সম্পূর্ণ নতুন এক অভিজ্ঞতা। প্রতিটি রেল স্টেশনে ঢুকেই এমন একটি ইলেকট্রনিক মেশিন দেখা যাবে। এখান থেকে টিকিট কেটে ট্রেনে চড়তে হবে। তবে প্রতিবার টিকিট কাটার ঝামেলা থেকে মুক্তি পেতে এমআরটি পাস ও র্যাপিড পাস টিকিট রেজিস্ট্রেশন করে নিতে পারেন এবং সহজেই যাতায়াত করতে পারেন। টিকিট কাটার জন্য মেশিনের স্ক্রিনে আপনার কাঙ্ক্ষিত গন্তব্য সিলেক্ট করবেন। এরপর স্ক্রিনে প্রদর্শিত টিকিটের মূল্য মেশিনের ভেতরে প্রবেশ করাতে হবে। ভাঙতি না থাকলে সমস্যা নেই, মেশিন আপনার প্রাপ্য বাকি টাকা ফেরত দিতে বাধ্য। টিকিটের মূল্য পরিশোধ হলে মেশিন থেকে একটি ইলেকট্রিক টিকিট বের হবে। টিকিটটি নিয়ে সরাসরি চলে যাবেন প্ল্যাটফর্মে। প্রতিটি প্ল্যাটফর্মে প্রবেশের আগে গেট থাকবে, যেখানে ইলেকট্রিক টিকিটটি প্রদর্শন করলে গেটটি অটোমেটিক খুলে যাবে। একটি টিকিট দিয়ে একজনের বেশি গেট পার হতে পারবেন না। ট্রেনে ওঠার জন্য লাইনে দাঁড়াতে হবে। এরপর ট্রেন আসলে উঠে গন্তব্যে পৌঁছে সেই টিকিটটি জমা দিয়ে বের হতে হবে। টিকিট বহির্গমন গেটেই জমা দেওয়া যাবে এবং যারা এমআরটি পাস এবং র্যাপিড পাস নিয়েছেন তাদের কার্ড দেখিয়ে চলে যেতে পারবেন, জমা দিতে হবে না তাদের। মেট্রো রেলে আপনার পরিশোধিত ভাড়ার অতিরিক্ত ভ্রমণের কোনো সুযোগ নেই। আপনি যদি উত্তরা থেকে মিরপুর ১০ নম্বর পর্যন্ত টিকিট কেটে ট্রেনে উঠেন এবং আপনি মিরপুর ১০ নম্বর না নেমে যদি আগারগাঁও নামেন, তখন আপনি নামার সময় যখন টিকিটটি জমা দিতে যাবেন তখন কিন্তু টিকিটটি জমা দিতে পারবেন না, কারণ আপনি অলরেডি ২-৩টা স্টেশন পার করে চলে আসছেন। সেক্ষেত্রে আপনার করতে হবে কি, কাউন্টারে গিয়ে আপনার যে অতিরিক্ত ভাড়াটা হয়েছে সেই ভাড়াটা জমা দিয়ে তারপরে আপনি বের হতে পারবেন স্টেশন থেকে। এক্ষেত্রে যারা এমআরটি এবং র্যাপিড পাস নিয়েছে তাদের জন্য সুবিধা, কারণ তাদের আর কোনো বাড়তি ঝামেলা পোহাতে হবে না। তারা কার্ডটি পাঞ্চ করলেই তাদের কার্ড থেকে অতিরিক্ত ভাড়া কেটে নিয়ে যাবে এবং তারা খুব সহজেই বেরিয়ে যেতে পারবে স্টেশন থেকে। এই হলো মেট্রো রেলের টিকিট কাটার পদ্ধতি। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে এবং অর্থবহ একটি ভিডিও হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।